শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য টাটকা ফল সবজির উপরে সহজে আর কিছু হয় না। ছোটবেলা থেকেই আমরা প্রত্যেকে বাড়িতে শুনে এসেছি যে বেশি বেশি করে সবুজ শাকসবজি খাওয়া উচিত। তবে বর্তমানে কেমিক্যাল এবং ক্ষতিকারক কীটনাশকের বাজারে প্রকৃত অর্থে স্বাস্থ্যকর সবজি এবং ফল খুঁজে পাওয়া দুষ্কর হয়ে উঠেছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও। সেই ভিডিওতে দেখা যাচ্ছে একেবারে নেতিয়ে পড়া ধনে পাতা এবং শাক বালতিতে গোলা একটি কেমিক্যাল সলিউশনের ভেতরে চোবানোর এক মিনিটের ভেতরেই তা রীতিমতন ফুলে ফেঁপে তরতাজা হয়ে উঠেছে। দেখলে বোঝাই যাবে না যে এই টাটকা শাক ও ধনে পাতার আঁটিটা মাত্র এক মিনিট আগে পুরো নেতিয়ে পড়েছিল। কাঁচা সবজি বেশি সবুজ দেখানোর জন্য অনেক ক্ষেত্রেই তা রঙে চোবানো হয়। এমনকি লিচুর মরশুমে লিচুর গায়ে লাল রঙের স্প্রে পেন্ট করতেও দেখা যায় বহু জায়গায়। তবে এই নেতিয়ে পড়া শাকসবজি কেমিক্যালে চুবিয়ে টাটকা এবং তরুতাজা করার ব্যাপারটি অনেকের কাছেই বেশ নতুন। ভাইরালি ভিডিও দেখার পরে অনেকেরই বক্তব্য, এইভাবেই সবার চোখের সামনে মানুষের স্বাস্থ্য এবং জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে আজকাল। এইসব কেমিক্যালে চোবানো শাকসবজি খেয়ে সুস্বাস্থ্য হওয়া তো দূরে থাক, উল্টে মানুষ মৃত্যুর পথে এগিয়ে যাচ্ছে। নারী সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলা। আবার কিছু মানুষের দাবি, কেমিক্যাল গোলা জলটি আসলে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক নয়, ওটা আসলে এক ধরনের সিনথেটিক পদার্থ যার সংস্পর্শে আসার কিছুক্ষণের মধ্যেই শাক পাতাগুলি ফুলে ফেঁপে তরতাজা রূপ নিয়ে নেয়। যদিও বেশিরভাগ মানুষের এটাই বিশ্বাস যে কীটনাশক বা কেমিক্যাল যতই কম ক্ষতিকারক বানানোর চেষ্টা করা হোক না কেন, জৈব পদ্ধতিতে চাষ করা শাক সবজির কাছাকাছি তা কখনোই আসতে পারবে না। অস্বীকার করতে পারবে না তা হলো, বর্তমান যুগে বেশি টাকা আয়ের লোভে বহু জায়গাতেই প্রশাসন এবং সাধারণ মানুষের চোখের সামনে চলে স্বাস্থ্য নিয়ে ছেলে খেলা করার ব্যবসা। তা সে হতে পারে কার্বাইড দিয়ে পাকানো ফল, রঙে চুবিয়ে সবুজ করা পটল, ঝিঙে ইত্যাদি। শুধু তাই নয়, মিষ্টি এবং বেশি লাল বানাতে ইঞ্জেকশন পুশ করা তরমুজ, সবেতেই চলছে টাকার লোভে স্বাস্থ্যের গলায় দড়ি পরানোর কাজ। আর কিছু মানুষের এই লোভের কারণেই প্রতি বছর হার্ট অ্যাটাক, কিডনি এবং লিভার ফেলিওর বা খাদ্যে বিষক্রিয়ার কারণে প্রাণ হারাতে হচ্ছে লক্ষ লক্ষ মানুষকে। ব্যুরো রিপোর্ট, ই সমকালীন।